আপনি কি ওভেন দ্রুত নোংরা হয়ে যাওয়ার যন্ত্রণায় ভুগছেন? তাহলে এদিকে আসুন, এই ভিডিওটা আপনার জন্য। বর্ণাধারা নিয়ে এসেছে প্রিমিয়াম মানের ওভেন লিড। এভাবে ফাঁকা করতে পারবেন এবং ঢেকে রাখতে পারবেন। ওভেনে ইউজ করলে খাবার ছিটবে না, নোংরা হবে না, এমনকি খাবার ঢাকার জন্য ব্যবহার করতে পারবেন। খাবারের গুণগত মান ভালো রাখবে, খুবই টেকসই, মজবুত, সহজে ভাঙবে না এবং খাবারের মান অটুট রাখবে এবং ডাইনিং এ দিবে এলিগেন্ট লুক। বর্ণাধারাতে সব ধরনের কিচেন গেজেট পাবেন। অর্ডার করতে ভিজিট করুন এবং বর্ণাধারা পেজ এবং হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন।